হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি নেহা, আর আজ আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমি এনজিপিতে আছি। এনজিপি থেকে আমি কোথায় যাচ্ছি, কী করে যাচ্ছি, কোথায় থাকছি, সবগুলোই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তো চলো দেখে নিই ভিডিওটা। তো সবার প্রথমে আমরা এনজিপি থেকে একটা দার্জিলিং পর্যন্ত গাড়ি রিজার্ভ করে নিই। তো দার্জিলিং যাওয়ার পথে তখন রোহিণীতে নেমে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম আলু পরোটা, ব্ল্যাক টি, মোমো ছাড়া পাহাড়ে তো আর ভালো লাগে না না, সেই জন্য একদম রাস্তা থেকে শুরু করেছি একদম মোমো খাওয়া। তো যাই হোক, দার্জিলিং যাওয়ার পথে একদম ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো কার্শিয়াং থেকে। চারিদিকটা একদম কুয়াশা, এত ভালো লাগছিল ওয়েদারটা। মানে সবাই একদম ক্লিয়ার ওয়েদার পছন্দ করে পাহাড়ে গেলে, কিন্তু আমার না এই ওয়েদারটা বেশি ভালো লাগে। তো আমরা দার্জিলিংয়ে সবাই পৌঁছে গেছি, আর দার্জিলিং থেকে তারপর আমরা আবার বিজনবাড়ি যাওয়ার জন্য গাড়ি রিজার্ভ করে ফেলি। তো চলো বিজনবাড়ি যাওয়া যাক এবার। তো আমরা পৌঁছে গেছি বিজনবাড়ি, আর বিজনবাড়িতে আমরা ছিলাম এটিভি ব্যাম্বু রিসর্টে। এত সুন্দর রিসর্টটা যে এত দূর এসেছি, রাত্রে ঘুম হয়নি, ট্রেনে ছিলাম, সব কিছু টায়ার্ডনেস চলে গেল। এত সুন্দর ছিল জাস্ট রিসর্টটা। তো এখানে তোমরা কি করে বুক করবে, তো সেটাও আমি ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। রুমটা একদম ছিমছাম ছিল, বেশি কিছু ছিল না। এরকম চারি সাইডে মানে উডের কাজ করা ছিল, মানে যেহেতু ব্যাম্বু রিসর্ট সেই জন্যই। আর এই যে জামা কাপড় রাখার জন্য এই একটা র্যাক ছিল, আর রুমের এই জানালা থেকে একটা সুইমিং পুলের ভিউ ছিল। যদিও সুইমিং পুলটাতে জল ছিল না, বাট হয়তো জল থাকলে আরও বেশি সুন্দর লাগতো দেখতে। তাও হিলসের মানে একটু ভিউ ছিল। আর এটা হচ্ছে 4 বেডের রুম, 4 জন থাকার জন্য। একটা ছিল এরকম একটা সিম্পল একটা আয়না, আর পাশে এই যে ওয়াশরুমটাও বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল, গিজারও ছিল, মানে ঠিকঠাক একদিন কাটানোর জন্য পারফেক্ট। আমরা একদিনই ছিলাম এখানে। এই যে হচ্ছে চারপাশটা। তারপর দুপুরে আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছিল। লাঞ্চে দিয়ে ছিল সাদা ভাত, ডিমের কারি, স্যালাড, আর ফুলকপি আলুর তরকারি, ডাল আর পাঁপড়। রান্নার টেস্ট অসাধারণ ছিল, আর সাথেই ভিউ, আর পাশে হচ্ছে এই জলের আওয়াজ, মানে আমেজটাই আলাদা করে দিয়েছিল। এত সুন্দর লাগছিল জায়গাটা। আর এই হচ্ছে আরেকটা সুইমিং পুলের সাইড, মানে এটা এন্ট্রান্সেই সুইমিং পুলটা পড়ে। আর এই হচ্ছে সুইমিং পুলের আশেপাশে। এই যে আমরা লাঞ্চ সেরেই একদম চারপাশটা দেখতে বেরিয়ে গেছিলাম। এত সুন্দর লাগছিল, মানে বেশি ঠান্ডাও ছিল না, আর বেশি মানে গরমও ছিল না, একদম পারফেক্ট ওয়েদার ছিল। রাত্রেবেলা হালকা মানে সোয়েটার পরতে হচ্ছিল, কিন্তু দিনের বেলা কোনো সোয়েটার পরতে হচ্ছিল না। ওয়েদারটা খুব ভালো ছিল, টিপটিপ মাঝে সাঝে বৃষ্টিও পড়ছিল। আর এই যে এই কটেজটা মানে সোশ্যাল মিডিয়াতে বেশি ফেমাস। এটিভি ব্যাম্বু রিসর্ট খুললেও কিন্তু এই মানে কটেজটাই বেশি দেখায়। এইটা হচ্ছে বড় সুইমিং পুলটার পাশে আরেকটা ডাইনিং এরিয়া। তোমরা চাইলে এখানেও অনেকক্ষণ টাইম কাটাতে পারো, বসতে পারো, বা লাঞ্চ ডিনারও এখানে করতে পারো। এত সুন্দর ছিল চারি সাইডটা, এত সুন্দর, মানে ব্যাম্বু দিয়ে ডেকোরেট করা প্রত্যেকটা জিনিস, মানে জাস্ট দারুণ লাগছিল। অন্ধকার হয়ে যাওয়ার পর যখন লাইট দিচ্ছিল, তখন মানে আলাদাই আরেকটা বিউটি ফুটে উঠছিল। এত ভালো লাগছিল, দিনের বেলা একরকম, রাতের বেলা আরেক রকম, জাস্ট দারুণ।
তারপর কিছুক্ষণ পরে আবার আমাদের বিকেলের স্ন্যাক্স দিয়ে দেয়। স্ন্যাক্সে ছিল হচ্ছে ভেজ পাকোড়া, দিয়ে দিয়েছিল হচ্ছে চা। পাকোড়াও খুব সুন্দর টেস্ট ছিল, চাও খুব ভালো ছিল। মানে লাঞ্চ তারপর স্ন্যাক্স খেয়ে যা বুঝলাম এখানকার খাবার খুব সুন্দর ছিল। আর এই যে এই স্পেসটা আমাদের একদম কটেজের সামনে ছিল এই স্পেসটা, এটাও একটা ডাইনিং এরিয়া। এই জায়গাটাও খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, সব কিছু একদম ব্যাম্বু দিয়ে। আর ডিনারে আমাদের দিয়ে দিয়েছিল রুটি, আলুর তরকারি আর চিকেন। মানে আমি দেখাতে পারলাম না কারণ আমি ডিনারই করিনি, পেটটা এতটাই ফুল হয়ে গেছিলো সেই জন্য। আর সকালে ব্রেকফাস্টে দিয়ে দিয়েছিল হচ্ছে আলুর পরোটা, আচার আর সাথে চা, আর সামনে এই ভিউ। তো আমরা এখন চেক আউট করার জন্য রেডি হয়ে পড়েছি। এই হচ্ছে আমার আজকের লুক। আমরা এখন যাচ্ছি বিজনবাড়ি থেকে চেক আউট করে দার্জিলিং। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে দার্জিলিংয়ে। আর আমার এই ভিডিওর ফুল ডিটেলস মানে এনজিপি থেকে আমার কত গাড়ি ভাড়া পড়লো দার্জিলিং আসতে, দার্জিলিং থেকে বিজনবাড়ি, এটিভি ব্যাম্বু রিসর্টের ফোন নাম্বার সব কিছু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো যাতে তোমাদের কোনো অসুবিধেই না হয় এটিভি ব্যাম্বু রিসর্ট বুক করতে। আর আরেকটা কথা মানে তোমাদেরকে বলে রাখি, যারা যারা আসবে একটু টাইম নিয়ে বুক করবে, নাহলে এখানে তোমাদের সিলেক্ট করা ডেটে না রুম পাওয়া ভীষণ চাপের, সেই জন্য একটু আগে থেকে তোমরা বুক করে নিও। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। থ্যাঙ্কস ফর ওয়াচিং।